হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম টু আওয়ার ইউটিউব চ্যানেল। তো আজকে যে ড্রয়িংটা করতে চলেছি সেটা হচ্ছে খুবই ছোটদের জন্য একটা পাখির ড্রয়িং আমরা করতে চলেছি। তো সেটা কীরকম আঁকতে হবে প্রথম থেকে ভালো করে তোমরা দেখো। আশা করি তোমরা প্রথম থেকে পুরো ভিডিওটা দেখলে নিজেরাই বাড়িতে খুব সুন্দর করে পাখিটা আঁকতে পারবে। তো চলো আগে শুরু করা যাক ড্রটা, তারপরে দেখাচ্ছি কীভাবে কালার করতে হবে। ওকে, চলো।